আমি যে কিচ্ছু স্পষ্ট করে দেখতাছি না। এটা আসলে রিফ্লেকশন হইতেছে। ঠিক আছে আইতাছে তো ঠিক আছে। আইফোনে ক্যামেরা তোমরা আইফোনের ক্যামেরার যে তুলতাছো এটি আমরার ফোনের মধ্যে আইবনি। আইবা দিও প্লিজ। সব শেয়ার হইব। বাবা তোমার একটা এমন ভাবে একটা ফটো লম সুন্দর সুন্দর করে দাঁড়াইবা না, সাইড দিয়ে দাঁড়াইবা তুমি, ফ্রন্ট দিয়া না, সাইডে তো আবার পেট দেখা যায়। সাইড হলে পেটে টান দিয়ে সেটা দাঁড়াইবা।